Okay, so today we'll talk about cost. And then we'll go for production. Okay. So what is cost? Okay, why we are talking about cost and production? When we try to decide whether we'll go to produce a commodity or not, and if you produce, how far I will go? So what will be the amount of the product or quantity of the product we will produce? We have to decide. So how much we will produce? And first question is whether we will go to produce or not. And then we have to decide what amount of the commodity we will produce. So if we talk about the first question, what we need to know? We need to know the revenue, and we need to know the cost. That means if you produce something, we are using some inputs, factors of production. আপনি যদি কোনো কিছু প্রডিউস করতে চান, আপনাকে সব উপকরণ কিন্তু ইউজ করতে হয়। ধান উৎপাদন করতে গেলে সার ইত্যাদি, লেবার ইত্যাদি ইউজ করতে হয়। রিসোর্সেস, সো দিস ইনপুটস ইউ নিড টু ইউজ। সো ইউ হ্যাভ টু pay on the inputs. So we have to pay on the inputs. So we can write it just payments on the inputs. So you have to buy these things. So all these payments together make your cost. So that is your cost. So when you go to produce something, you need to use the inputs. So you need to pay for the inputs. So that is your cost. And then suppose you produce something, maybe 10 units, and this is the cost. So what will be the revenue? Revenue means if you take it to the market and sell it. So then the price, this is the quantity. So we have the price. So price may be, for example, 10. So you get 100 taka. So 100 taka. So this is your revenue. Now you can compare these two. For example, your cost is 70 and your revenue is 100. So this difference is your profit. Okay. So if you like to identify the level of the output, that means the quantity of the output where your profit will be maximum, because you can produce, because the resource got alternative uses. You can produce, for example, on a piece of land, you can produce paddy, you can produce potato, you can produce tomato. And which one you will produce? So you will choose the item which will give you the maximum profit. That's all. Which will give you the maximum profit. How you will understand that this commodity, if I go to produce potato, it will give me the maximum profit? And at what level? এটা কি আমি 1000 ইউনিটস পর্যন্ত উৎপাদন করব না 50 ইউনিটস পর্যন্ত করবো, কোথায় পর্যন্ত আমি যাব, ওই কাট পয়েন্টটা কোথায়? এগুলো বোঝার জন্য আমাকে যেটা বুঝতে হচ্ছে তাহলে যে এই কস্টটা কীভাবে ফর্ম হয়, আমার এখানে কি পেমেন্টগুলো দিতে হবে এটা বুঝতে হবে, যে কস্টটা আমি কীভাবে হিসাবে আনবো। দ্বিতীয়ত এখানে কিন্তু আপনাকে বুঝতে হবে এই প্রাইসটা কি, প্রাইসটা কোথায় আসে। এই প্রাইস সম্পর্কে বলতে বুঝতে গেলে আপনাকে লাগবে কি, মার্কেট সম্পর্কে জানতে হবে, কোন মার্কেটে এটা বিক্রি হবে। যেমন ধরেন আমি যদি একমাত্র প্রোডিউসার হই, যেমন ক্যান্সারের জন্য আমরা কি করি, কেমোথেরাপি, এই যে এই কেমিক্যালটা, এটা তো সবাই প্রোডিউস করে না, হয়তো একটা কোম্পানি প্রোডিউস করে। এখন ওই ইচ্ছাগুলো যা প্রাইস ইচ্ছাগুলো নির্ধারণ করতে পারে। এখন ওই ইচ্ছাগুলো 1 লাখ টাকা করতে পারে, 2 লাখ টাকা করতে পারে, ম্যাটার না। হয়তো সে চিন্তা করে যে আমি 1-2 লাখ টাকা যে করবো, তাহলে কতজন লোক আমার এটা নিবে, কারণ আমি তো মানুষকে বাধ্য করতে পারবো না যে আপনি এটা কিনতেই হবে। তাহলে আমি যদি প্রাইস বাড়িয়ে দিই, হয়তো কোয়ান্টিটি কমে যাবে, সেটা সত্য, কিন্তু আমার কিন্তু প্রাইস মেক করার ক্ষমতাটা এখানে আছে। তাহলে মার্কেট স্ট্রাকচার আমাকে বলে দিবে যে কোন মার্কেটে এখানে কম্পিটিশন অনেক হলে আমি কিন্তু প্রাইসটা ইচ্ছা মতো মেক করতে পারবো না, কারণ আমি কিছু বাড়াতে গেলে ইয়ে করতে গেলে অন্যরা কিন্তু কম্পিটিটর আছে, তারা এটা রিয়েক্ট করবে, সুতরাং আমি এটা পারবো না। সুতরাং কম্পিটিটিভ মার্কেট যদি না হয়, এটা যদি এমন হয় যে আমি একমাত্র সেলার, সেখানে
তাহলে আমাদের কি করবে, আমাদেরকে মার্কেট স্ট্রাকচার বুঝতে হবে। তাহলে এটা বুঝতে গেলে আমাকে যেটা বুঝতে হবে মার্কেট স্ট্রাকচারটা বুঝে আসতে হবে, মার্কেট স্ট্রাকচার। আচ্ছা, এখন আপনি যে ইনপুটগুলো ব্যবহার করেন 70 টাকা, ইউ আর গেটিং দিস অ্যামাউন্ট অফ আউটপুট, হু টোল্ড ইউ দিস? সো ইফ আই ইউজ দিস ইনপুটস আই উইল গেট 10 ইউনিটস অফ দ্য আউটপুট, সো হু টোল্ড ইউ দিস? ইউ হ্যাভ টু নো দ্য মেকানিজম, দ্য টেকনোলজি। সো ইউ হ্যাভ টু নো দ্য রিলেশনশিপ বিটুইন দিস ইনপুটস অ্যান্ড দিস আউটপুট। সো ইউ হ্যাভ টু নো দ্য প্রোডাকশন technology, you have to know the production technology. That means we will talk about this. So we have mostly three issues. One is the cost, then how we will calculate the cost, what are the types of the cost, and when the cost increases or decreases, etc. These are the things. And another thing is we have to know the production technology. So if I put these inputs, what amount of output I will get? I have to know this. If I don't know, how I will calculate? আমাকে জানতে হবে যে এই রিসোর্সগুলো ইউজ করে আমি এই পরিমাণ আউটপুট পাবো। তাহলে জানলেই না আমি প্রাইস দিয়ে গুণ দিব। আচ্ছা ঠিক আছে, আমি এটা জেনে গেলাম, কারণ আমার প্রোডাকশন টেকনোলজি বলে দিবে যে এই ইনপুট দিলে এটুকু আউটপুট পাওয়া যাবে। প্রোডাকশন টেকনোলজি দিয়ে এটা যে ইনপুট দিলে কতটুকু আউটপুট পাওয়া যাবে এই জিনিসটা আপনাকে জানিয়ে দিবে। প্রতিটা ফার্মের প্রতিটা প্রোডাকশন ক্ষেত্রে কিন্তু একটা প্রোডাকশন টেকনোলজি থাকে। আমরা এটাকে জানি, চেষ্টা করি না করি সেটা অন্য ব্যাপার, কিন্তু প্রোডাকশন টেকনোলজি কিন্তু থাকে। আপনি কতটুকু ইনপুট দেবেন আলু, কতটুকু উৎপাদন আপনি কিন্তু জানেন। এটা ফার্মারকে জিজ্ঞাসা করেন যে এই জমিতে কতটুকু আলু আমি বীজ দিব, কতটুকু এটা দিব এটা দিব, এবং পাবেন কতটুকু সে কিন্তু বলে দিব। হয়তো ম্যাথমেটিক্যালি এটা সেভাবে খেয়াল করছেন, কিন্তু প্রোডাকশন টেকনোলজি একটা ইজ দেয়ার। এনি ইন এনি কাইন্ড অফ প্রোডাকশন প্রসেস ইউ হ্যাভ এ প্রোডাকশন টেকনোলজি। সো ইফ ইউ নো দ্যাট দেন ইউ ক্যান আইডেন্টিফাই দ্য অ্যামাউন্ট। ইয়েস ফাইন, ইউ আইডেন্টিফাই দিস অ্যামাউন্ট। Now, what is the price? You don't know. So, what price you will get by selling your product? So, that depends on the market structure. So, what market structure actually? You will decide the price, you will put all the costs and plus a margin. But it is not your autonomy that you can sell the product, because this is the calculation of yourself. You are thinking that if this is the price, I will sell this amount because to maximize my profit, so I have to sell this product at this price. But if you go to the market, the buyers are not the sellers, they are the different group. So maybe after the bargain, you may be successful or may not be successful. So that is the price which will come to your pocket. That is the money which will come to your pocket. Actually, আপনি যেটা চিন্তা করেন উৎপাদন করার পরে আমার 20 টাকা বিক্রি করবো, বাজারে যাওয়ার পর আপনার 20 টাকা সাকসেসফুল নাও হতে পারে, ওই 20 টাকা হিসাব করে তো আপনার লাভ নাই। আপনি ওটা মাথায় রাখবেন, আপনি চেষ্টা করুন 20 টাকার বেশি নিতে, কিন্তু বাজারে যে প্রাইসটা আমি পাবো সেটার আসল প্রাইস, এইটাই আমার রেভিনিউর মধ্যে আসবে, আমার ক্যাশের মধ্যে ওইটাই ঢুকবে। তাহলে আমাকে এই জিনিসটা বুঝতে গেলে আমাকে আগে ধারণা করতে হবে ওয়েদার I will be able to stand in the market with this price, or I will be able to make this price. That is very important. আমি কি এই প্রাইসটা আমি যেটা চাচ্ছি এটাকে বাজারে প্রতিষ্ঠিত করতে পারবো? কিসের উপর নির্ভর করে? এটা নির্ভর করে দ্য মার্কেট স্ট্রাকচার, ওয়ের ইউর প্রোডাক্ট বিলং টু, যে মার্কেট স্ট্রাকচার আপনার প্রোডাক্টটা বিক্রি হবে, যে মার্কেটে বিক্রি হবে ওই মার্কেট স্ট্রাকচারের উপর নির্ভর করবে আসলে আপনার প্রাইস মেক করতে পারবেন কি পারবেন না, নাকি বাজারে যে প্রতিষ্ঠিত হয়ে গেছে এইটা মেনে আসতে হবে আপনাকে। এই ক্ষমতাটা কার হাতে, বাইরের হাতে না সেলার হাতে? সেলার হাতে তাহলে কতটুকু ক্ষমতা আছে? এই টোটাল জিনিসটা আপনাকে আগে জাস্টিফাই করতে হবে, অ্যাসেস করতে হবে, তারপরে গিয়ে আপনি প্রসিড করতে পারবেন। তাহলে আমাদের তিনটে জিনিস জানতে হবে, কস্ট স্ট্রাকচার আমরা জানতে হবে, আমাদের জানতে হবে প্রোডাকশন টেকনোলজি বুঝতে হবে, দেন উই হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্য মার্কেট স্ট্রাকচার। এই তিনটা হওয়ার পর তখন আমরা দেখবো যে একটা ফার্ম ডিসিশনটা কোথায় নেয়, কীভাবে নেয়। Today we'll start with the cost. Then we'll move to the production technology. Then we'll look at the market structures. What are the market structures going on? Then we'll come to that solution. So what will be the decision of the firm regarding
you're producing a particular commodity, what amount of the product they will produce, where then make the profit will be maximum. Okay, so we'll talk about this step by step. So today we'll try to cover the cost. Okay, let us talk about the cost. What is cost? What is cost? Because we know if you like to produce something, we need to put inputs. Then you will get outputs. You will get the output if you put the inputs. So we say cost is the payments on the inputs. That is the cost. So we have to understand what are the inputs you are using or we are using. When you go to produce something, what are the inputs we are using? And then we will see what are the input prices. তাই না আমি যে উৎপাদন করতে গেলে আমাকে দেখতে হবে কি কি ইনপুট আমার লাগতেছে, তারপরে ইনপুটের প্রাইসগুলো জানতে হবে, তাহলে আমি প্রাইস দিয়ে গুণ দিয়ে এই পরিমাণ ইনপুট এই প্রাইস এই পরিমাণ গুণ দিয়ে যখন করব আমি পেয়ে যাব কি কস্টটা পেয়ে যাব। তাহলে আমরা যদি কস্টের কথা বলি তাহলে আমার ইনপুট সম্পর্কে আগে জানতে হবে। এখন এই কস্টটা দুই রকমের হতে পারে, একটা হতে পারে আমি প্রোডাকশন এক জায়গায় প্ল্যান করে এই জায়গা পর্যন্ত প্রোডাকশনটা সম্পন্ন হয়ে গেল, তো দিস ইজ দ্য প্রোডাকশন প্রসেস, সো উই হ্যাভ এ কস্ট হিয়ার, কস্ট অন দ্য ইনপুটস, ইনপুটস এর উপরে এই কস্ট হয়েছে আমার, ফাইন। দেন আফটার দ্যাট উই হ্যাভ টু গো ফর কি সেলিং দ্য প্রোডাক্ট, সো ইউ মে হ্যাভ ট্রান্সপোর্টেশন দেয়ার, you may have advertisement, you have to promote a lot of different distribution side. Yeah, distribution side. So you have another cost. So this cost is called production cost. This is production cost, this part. So during the production, you have to see, it can be transportation cost, it can be any other cost, but during the production, it happens. Once the product is ready to sell, then you need to promote, maybe you will go for some advertisement, some campaign, something like this. So we have to ship it, so the shipment cost, etc. These are called transaction cost. Transaction costs. So in this session, actually we will talk mostly about the production cost. So production cost, we have to identify which one is the. So how we will calculate the production cost? So production cost is what? The payments made on the inputs. And other costs, all other costs are the transaction costs. তাহলে এটা বুঝতে উৎপাদন করতে গেলে আমার ইনপুটের উপর যে খরচটা হয় এটা হলো ইনপুট ক্যারি করা হোক যাই হোক ইনপুটের উপর যে খরচটা হচ্ছে এটা হলো আমার প্রোডাকশন কস্ট, আর বাদ বাকি যত খরচ সেখানে হচ্ছে আমি অ্যাড দিই এই দিই সেই দিই পত্রিকায় লিখি ক্যাম্পেইন করি অল দিস থিংস আর ট্রানজেকশন কস্ট। যদি আনওয়ান্টেড ধরেন আপনি যেটা বুঝাতে চাচ্ছেন কি আমি জানি না, এটা আলাপ করার দরকার নাই, কিন্তু বিষয়টা হলো যদি আনওয়ান্টেড থাকে অল আর ট্রানজেকশন কস্ট, দিস আর ট্রানজেকশন এভরিথিং ফিনিশ গুডের পরে স্যার ট্রানজেকশন অনসব প্রমোশনাল অ্যাক্টিভিটি ইত্যাদির জন্য আমাদের লাগবে। তাহলে আমরা এখন কনফার্ম করবো প্রোডাকশন কস্ট, তাহলে আমরা বুঝতে পারলাম কস্টকে প্রোডাকশন যদি আমি চিন্তা করি টোটাল কস্ট চিন্তা করি একটা প্রোডাক্টের টোটাল কস্ট চিন্তা করি তাহলে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ধরতে হবে, একটা হলো প্রোডাকশন পার একটা হলো ট্রানজেকশন পার। ওকে, সো নাও লেট আস টক অ্যাবাউট দ্য প্রোডাকশন কস্ট, বাট দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট প্রোডাকশন কস্ট। সো প্রোডাকশন কস্ট, সো প্রোডাকশন কস্ট ইজ দ্য পেমেন্ট অর আর দ্য পেমেন্টস অন দ্য ইনপুটস, সো উই হ্যাভ টু নো দ্য ইনপুটস inputs or factors of production or resources or means of production, যেকোনো নামে রাখতে পারো, সো ইউ ক্যান কল ইট means of production, factors of production, resources, inputs, whatever it is. Sometimes people call raw materials is a specific category. So these are the things, these are the all our inputs.
So now let us see what are the inputs actually. In broad sense, we have labor. Broader sense, we have labor, different categories of labor. So we have some labor who are just putting their time and their, it is not kind of mental thing. Physical effort. Physical effort, yes, physical efforts they are making. And some other labor, you can see, they are putting intellectual labor. Yeah. So we call concrete labor, we call abstract labor. Concrete labor is just, you will find on the streets, they are putting, they're breaking the bricks, etc. They are the concrete labor, yeah. They are putting the physical efforts to make it. And you have doctors, engineers, they are putting what? Their intellectual, yeah. So that is called abstract labor. And another is concrete labor. Jeta apne sharirik form diye korche. So labor can be of different types, fine. And then you need land, another factor. Whatever you go to produce, you need land. Yes. Land boshanor jonno hok, je jaye kichu hok, you need land. Apni bolte paren je apni garments kotho land lagbe. Land lagbe. And then you need capital, machineries, equipments, etc. You need all these things. And then at the top of everything, you need machineries, equipments, etc. Capital is a factor which has been produced by someone. It has been produced by someone. Amra resources khetre bolchilam. The capital holo emon ekta upokoron. It has been produced by someone and it is used for further production. Jemon if you think of paddy. So paddy can be capital good, can be consumer good. Capital good in what sense? If you keep the paddy as a seed, so it has been produced by someone. And now you are using the same thing for producing paddy again. So the means of production which has been produced by someone and it is used for further production, that is called capital. So capital can be anything. Apnake dekhte hobe je eta ki produce koreche kina. Jemon amra boli apnara jekhane class e aschen, so you are getting some skills or knowledge etc. Whatever it is. Amra bolchi je apnar resource hote gele apnar ki ki jinish lagte pare. Amra ali alochona korechi. এখন এই যে ক্লাসটা করলেন আপনি, এখানে যে আপনি পে করছেন, এক ধরনের ইনভেস্টমেন্ট আপনার আছে, তাই না? তাহলে এটা কিন্তু ন্যাচারালি আপনি পান নাই, ইট ইজ ক্রিয়েটেড। এই জন্য হিউম্যান রিসোর্স যেটা ক্রিয়েটেড, দ্যাট ইজ কল্ড হিউম্যান ক্যাপিটাল। কেন হিউম্যান ক্যাপিটাল বলছি? সো ইটস এ কাইন্ড অফ রিসোর্স হুইচ হ্যাজ বিন ক্রিয়েটেড, যেটা ন্যাচারালি একটা মানুষ পেয়ে গেছে, এটাকে হিউম্যান রিসোর্স বলতে পারি। কারণ ন্যাচারালি দ্য রিসোর্স হ্যাজ বিন ফর্ম অ্যান্ড ইট ইজ ইউজ ফর দ্য প্রোডাকশন। অ্যান্ড ইফ দ্য রিসোর্স হ্যাজ বিন ক্রিয়েটেড বাই দিস কাইন্ড অফ ইন্টারভেনশন, this kind of training, education, then it is not a common human resource. It's a human resource, but it's a special category which we call human capital. Human capital, when you use the term capital, you must ensure that it has been produced by someone. Someone or by some person? Some person or some firm. So anybody must produce it. So the inputs, for example, fertilizer. Fertilizer is not, you are not getting naturally. But if you think of cow dung, that is natural. That is natural. So nobody is producing that. So that can be a resource or input. Fine. So you cannot call it capital. But if you use urea, that has been produced by someone. So that is capital. That would be part of it. Nangol can be capital. Yeah, it can be capital. So the equipments, machines, or any kind of input which has been produced by someone and it is used for further production, that is called capital. So you have land. Land never, natural. You cannot produce, it's naturally. Yes, so that's why it is not capital. Labor, we say it can be capital if it has been created. It can be capital, it can go there. But it can be simple human resource or it can be human capital. So we are putting all these things in this category. Doesn't matter. If you don't put the human capital here, it doesn't matter. So you can produce there. But this capital indicates mostly in this analysis equipments, machines, etc. Plant, etc. These are the capital things. And then you need entrepreneurship. So these are French word, entrepreneurship people say. Entry.
So entrepreneurship. Okay. So entrepreneurship. So people call it entrepreneurship. Entrepreneurship. It's not enter. Entrepreneurship. Entrepreneurship. Enter. Different. Pardon? Those are different. No, no. What is this? It's not entrepreneurship. Entry. No. This is entrepreneurship. So. Udyogta. Right. Okay. So you have four categories. It doesn't mean that we capital can be of different types. It can be fertilizer, it can be an equipment, it can be a full machine, it can be a computer, whatever it is. So you can have several types of capital. You can have several types of land also. You can have several types of labor. Doesn't matter. So we just put everything in a broad four categories. This is also an input. Entrepreneurship is also an input of production. Without entrepreneurship, without the potential, nothing would happen. Okay, so now what you are paying to labor, payments, what you are paying to laborers, what you are paying, wages. So what is wage? Wage is the price. It's the price. Price of what? Production. Price of what? Wage. Wage or salary. So what is the difference between wage and salary? Wage is for the solicited hours. Monthly. When you pay hours. Monthly payment. Regular pay. So salary monthly. One person. Yeah, please. Wages, usually say that it is for a labor who is giving his physical effort for one day. Okay, so it is daily payment. Daily payment. And that is maybe monthly, usually monthly. So it can be wage or salary, doesn't matter. So labor is getting that. So, okay. So what is the price of that? Wage is a price. Price of what? Labor? No, it's not the price of labor. It is the price of labor power. Labor power. Because you are not buying the labor. Previously it was people bought the person. Bought the person. Slavery. Yes, labor. Yeah, now we are just buying the labor power. And that's why he is getting a payment. So wage is a price of what? Labor power. And then for land, what you are paying for land? You are paying rent. So what is rent? What is rent? If you are asked to define rent, what is rent? Rent Rent is the monthly. Yes, rent is the payment on what? Monthly. Who is getting rent? Who is getting the landlord? Landlord. Landlord is getting the landlord is getting the landlord. Why? Why? Because he is leasing out this land for a while. So for 1 month, 1 year, etc. So rent is the price. Again, it's the price. Price of an input. So what is the input here? Land. But what is rent then? Rent is the price of using land. So this is not the price of land. This is the price of land use. You are paying this only for the time being. You are using this land. আমি খেয়াল করো ল্যান্ড র্যান্ডটা কিন্তু একটা বাড়ির মালিক র্যান্ড বাড়িটা বিক্রি করে দিচ্ছে না একটা টেম্পোরারি বেসিস দিচ্ছে এই টাইমের জন্য সো দিস ইজ র্যান্ড দেন ক্যাপিটাল থিংক অফ ক্যাপিটাল সো ওয়েন আ মেশিন ইউ বাই ইউ নিড টু পে ইউ নিড টু পে দ্য প্রাইস ফান্ড সো ওয়ার ইউ আর গেটিং দ্য মানি ইউ আর বোরোয়িং দ্য মানি ফ্রম ব্যাংক Or you are using your own money. Yes, any financial. You can use your own money. You can get fund from your relatives, your friends. Raw material, you can withdraw the capital. Whatever you are buying here, you need to pay. Okay, so you need money. So if you just convert it, physical capital to in monetary terms, you can call it kind of liquid capital. Liquid capital or physical? The financial capital is different. Working capital. Yeah, liquid capital. Okay, working capital. Fine. So that will be, you will have an amount. So if you bring this money from bank or any other financial institution or from your relative or from your pocket, you are using it. It got a opportunity cost. If you keep it into the bank, you will get an interest rate. If you borrow from bank, you have to pay the interest rate. So this is the interest rate. Rate.
for using this capital. So since you are bringing this money from a bank and keeping it for a while, then you are returning this money with this interest rate. So that is your cost. So this is called, it is called cost of capital. So for using capital, you are paying this interest rate. So interest rate is a payment. It is a price. Price of what? Cost of capital. Capital user price. So you are paying this. So that's why it is called cost of capital. আপনি যাই করেন না কেন আপনি টাকাটা পে করছেন অরিজিনাল দিয়ে দিচ্ছেন তার টাকা তো ধরেন আপনার থেকে আমি 100 টাকা আনবো আপনাকে তো আপনি দিয়ে দিব আমার কষ্ট কোনটা দেন আমার কষ্টটা কোনটা আমি যেটা ইন্টারেস্ট দিলাম আপনি খেয়াল করেন আপনার থেকে টাকায় আমি মেশিন কিনলাম এই টাকা তো আপনাকে আবার ফেরত দিয়ে দিচ্ছি আমি কিন্তু এই টাকাটা আমার কাছে ধরে রাখার জন্য আই এম পেইং ইউ সামথিং অ্যাডিশনাল দ্যাট ইজ ইন্টারেস্ট রেট ইজন্ট ইট সো দ্যাটস ওয়াই আমরা বলছি যে এটার ওই মেশিনের দামটা আমার খরচ না খরচ হলো আসলে ইন্টারেস্ট রেট এইটা আমাকে দিতে হয় এখন এটা আমার পকেট থেকে হোক আর যার পকেট থেকে হোক আমার পকেট থেকে যদি আমি টাকা দিয়ে মেশিনটা কিনি এটা ব্যাংকে রাখলে আমি ইন্টারেস্ট পেতাম না তাহলে আমাকে তো এটা ফেরত দিতেই হবে আমার পকেট থেকে দিলে টাকাটা কিন্তু আমার পকেটে ফেরত দিতে হবে আমার যখন আমি প্রাইসটা হিসাব করবো তখন চলে যাবে মানে এটা হলো ক্যাপিটাল ইউজার প্রাইস বুঝতে পারলেন ইউজার প্রাইস উপকরণ তাহলে আমি যদি বলছি যে কস্ট ইজ দ্য পেমেন্ট অন দ্য ইনপুট কারণ আপনি এই ইউনিভার্সিটি আসছেন আপনি এমবিএ স্টুডেন্ট আপনি বিবিএ স্টুডেন্ট কেউ বলবেন না ইউনিভার্সিটি গেটের মধ্যে ঢুকবে কথা ঠিক না সো হোয়াট এভার দ্য এন্টারপ্রেনিউর ইজ গেটিং ইট ইজ প্রফিট নাও হোয়াট ইট টোল দ্য রিমুনারেশন সো the person who is coordinating all these things the entrepreneur should get a remuneration what is that because he got an opportunity cost he's putting this time here so if he didn't put this time here so he could have worked elsewhere he could have worked elsewhere maybe he could have got 50,000 taka per month so at least you have to give this 50,000 taka for him as the remuneration. That is not truly profit. That is what? That is called normal profit. Normal profit means the remuneration, what you said. The opportunity cost of that effort. Opportunity cost. So, if you don't do this, you can do this. This is the normal profit. নর্মাল প্রফিট যখন আমরা দেখবেন এটা কিন্তু ইকোনমিক সেন্সে প্রফিট না ইকোনমিক সেন্সে এটা কিন্তু প্রফিট না যখন নর্মাল প্রফিট দেখবেন ইট ইজ দ্য কস্ট হোয়াই ইট ইজ দ্য কস্ট বিকজ ইট ইজ দ্য পেমেন্ট টু দ্য এন্টারপ্রেনিয়র এজ এ রিমুনারেশন এজ এন অপরচুনিটি কস্ট ইউ হ্যাভ টু কনসিডার দ্যাট কারণ সে অন্য জায়গায় কাজ করলে এটা পেত তাহলে এটাকে আমি প্রফিট কেন বলছি সে তো অন্য জায়গায় কাজ করবে এখন তো কাজ করতেছে নামটা প্রফিট হয়ে গেল সে যে ওনার সে এন্টারপ্রেনার নামটাই জন্য প্রফিট হয়ে গেছে ওনার পকেটে যা যায় সে সবটাই প্রফিট এখন আমরা কি করি প্রফিট না দেখানোর জন্য ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে একটা বেতন নিয়ে নিই তাই না যদি আমি আইডেন্টিফাই করে ফেলেন এটা কিন্তু এই ক্যাটাগরি দিয়ে পড়ে নর্মাল প্রফিটের ক্যাটাগরিতে পড়ে আপনি নিয়ে নিল এটা নর্মাল প্রফিটের ক্যাটাগরিতে নাম কোথায় ফেলবেন আপনি যদি মনে করেন যে আমি লেবারের মধ্যে ফেলে দেবেন উপরে ফেলে দেবেন তারা তো অ্যাসোসিয়েট লেবার তারাও তো এক ধরনের লেবারই ওখানে ফেলে দেবেন তাহলে ফাইন এটা ফেলে দিতে পারেন তাহলে এখানে এটা আসবে না তখন আপনাকে এটাকে এটা এটাকে যেটা পাবেন এটাই আপনার ইকোনমিক প্রফিট সমস্যা নয়
বাদ বাকি যে অংশটা থাকবে এটার পরে যদি তার হাতে 5 টাকাও থাকে দ্যাট ইজ কল্ড ইকোনমিক প্রফিট বুঝে গেল তাহলে আমরা যদি একটু রিভিউ করি সো উই হ্যাভ ফোর ফ্যাক্টরস অফ প্রোডাকশন লেবার সো উই আর গেটিং ওয়েজ ফর দ্যাট উই হ্যাভ টু পে ওয়েজ হোয়াট ইজ ওয়েজ হোয়াট ইজ ওয়েজ লেবার ফর পাওয়ার হ্যাঁ পেমেন্ট ফর লেবার পাওয়ার ওকে So, labor power. So, this is the price of labor power. And then, what is rent? Yes, so if you use the land, you have to pay. So, that is rent. And then, what is interest? Using capital. So, if you use capital, you have to pay interest rate to whom? To whom? To the? Financial institution or lender. Yes, to the owner of the capital. To the owner of the capital. এখানে ক্যাপিটাল বলতে বোঝাচ্ছে যে আমার মেশিনারি হোক যাই হোক এটা আমি কিনেছি যার টাকা দিয়ে সেই টাকাটা যে মালিক আছে তাকে আমার দিতে হবে অ্যাজ ইফ আমি এই এই মেশিনটা অনেক সময় ভাড়া করে আনে না মানুষ এরকম করতে পারে আপনি কিনলে ভাড়াটা ধরতে হবে আপনি যদি ভাড়া করে এনে মেশিনটা ইউজ করতেন আপনাকে কিন্তু ওইটাই চিন্তা করতে হবে না না আপনি যদি ভাড়া করে আনেন একটা মেশিন তাকে তো একটা পেমেন্ট দিবেন আর আপনি যদি নিজেও কিনেন তাহলে আপনি ওই ওই সেন্স থেকে তো ধরে ক্যালকুলেট করে নিতে হবে নিজের টাকা খরচ করছেন মানে এটা ব্যাংকের একটা আপনি ইন্টারেস্ট পেতেন না ইকোনমিক কস্ট ভাড়া করে আনলে না ভাড়া করলে ক্যাপিটাল বলতে কারণ এটা এটা আপনার মেশিনারি মেশিনারি জিনিস তো আসলে আইটেমটা তো ক্যাপিটাল যেটা যেখানে আইটেম সেখানে দিতে হবে কারণ এখানে র্যান্ট আমরা বলছি র্যান্টের সাথে রিলেটেড এটার সাথে রিলেটেড না আমরা অনেক সময় বলি যে ভাড়া করে আনছে এটা র্যান্ট বলা যায় আসলে বলা যাবে না যদি ক্যাপিটাল হয় এটা ক্যাপিটালের ক্যাটাগরি দিয়ে যাবে So these are the payments. Now the second question is okay, wage is there, and the wage is taken or the labor is taken from outside, or you have family labor. You paid it or it is unpaid. It can be both. So if you think of, for example, you, if you have family labor, so do you pay it? No, it is unpaid. Family labor amra without payment amra use kori. ধরেন আমি ধরে নিলাম একটা ফ্যামিলি লেবার যাই থাকুক না কেন আমি পাঁচজন লোক খাটালাম অন্য জায়গায় কাজ করলে তারা টাকা পেত না এটা আপনি হিসাব করলেন আপনি তো গাছের লাভ আপনি খেয়ে পেলেন কিন্তু বাজারে বিক্রি করতে টাকা পেতেন ওটা হিসেবে আনবেন তাহলে ধরেন আমি পাঁচজন লেবার তাদেরকে আমি হয়তো 300 টাকা করে আমার দিতে হতো যদি বাইরে থেকে আমি আনতাম তাহলে 1500 টাকা এটা কি পেইড না এটা কি ক্যাশ পে করলেন না পে করলেন না এরপরে আসেন ইন্টারেস্ট রেট আপনি যেহেতু এই ল্যান্ডলর্ডকে পে করছেন 1000 টাকা যেহেতু পে করেছেন বা এখানে যদি আপনি এই ক্যাপিটাল ফার্টিলাইজার ইত্যাদি বাড়ি থেকে এনে থাকেন তাহলে তাকে টাকা পে করতে হয়েছে ক্যাশ পে করতে হয়েছে এটার জন্য একটা ইন্টারেস্ট আছে তাহলে এই ইন্টারেস্টে কত ধরেন আমি ধরলাম 10% যদি হয় 10% এটার উপরে কিন্তু পড়বে না 1500 তো আপনি টাকা দেন নাই ক্যাশ দিচ্ছেন এটার উপরে আর যদি অন্যান্য ক্যাশ দিয়ে থাকেন যে এগুলো ক্যাটাগরি তো সব লিখিনি আমরা যাই ক্যাশ দিয়েছি আমি এই সফটওয়্যার উপরে ওই ইন্টারেস্ট ধরে নিতে হবে টোটাল ক্যাশের উপরে কারণ ক্যাশ তো আমার পক্ষ থেকে জায়গা যেখান থেকে ক্যাশ থেকে গেছে এটা ব্যাংকের একটু আমি টাকা পেতাম বা ব্যাংক থেকে দাঁড় করলে তো আমার দিতে হতো এটা ধরে নিতে হবে তাহলে আমি যদি 1000 টাকা ধরে নিই ধরে নিলাম যে বাকিগুলো আমার হয়তো নিজে ঠিক আছে বা যাই হোক আমি সব টোটাল মিলিয়ে আমার হয়তো ধরেন 2000 বা 3000 আমি এখানে 1000ই ধরলাম সিম্পলিসিটির জন্য 1000ই ধরলাম যে আমার ক্যাশ শুধু 1000 গেছে তাহলে আমার এখানে কত আসবে 10% 100 টাকা এখানে চলে গেল ক্যাশে চলে গেল যদি এটা আমার পকেট থেকে দিতাম তাহলে কিন্তু 10% ক্যাশে যেত না কোথায় আসতো যদি আমার পকেট থেকে টাকাটা দিতাম আমি ব্যাংক থেকে না আমি তাহলে আমার কোথায় আসবে এটা এটা কিন্তু এই জায়গায় চলে আসতো এটা কিন্তু এই জায়গায় চলে আসতো কারণ এটা স্যার দিলাম তো স্যার আমার পকেট থেকে দিয়ে ব্যাংক থেকে দিতে তাও আমার কাছে আমি আবার বলি ধরেন আপনি আপনার আপনার ভাই আপনাকে টাকা পাঠিয়েছে এটা আপনি খাটালেন এটা তো ব্যাংক থেকে নেন নাই আপনি তাহলে আপনি হিসেব করবেন যে আমি ব্যাংক থেকে যে এই টাকাটা নিতাম 1000 টাকা আমাকে 100 টাকা দিতে হতো কিন্তু এটা তো আমি দিচ্ছেন না দিচ্ছেন না যেহেতু এটা নট পেডের ক্যাটাগরিতে চলে আসবে এটা ইমপ্লিসিট এটা আপনি দিচ্ছেন না
আর যদি আপনি ব্যাংক থেকে টাকাটা অরিজিনালি আনতেন তাহলে আপনার দিতে হতো ওখানে, তাই না? দিতে হতো, দিতে হতো, কারণ এখানে যেহেতু আপনি এই রেন্ট এই ক্যাশটা আপনি এই 1000 টাকা যে দিয়েছেন আপনি বলছেন যে ক্যাশ দিয়েছেন আপনি, এটা আপনার পকেট থেকে যদি দিয়ে থাকেন তাহলে ইন্টারেস্ট রেট আসবে এখানে, ইন্টারেস্ট আসবে এখানে। আর যদি আপনি ক্যাশ দিয়ে থাকেন এখন তো এই টাকাটা কোথায় আছে? ক্যাশ দিয়েছে ভালো কথা, টাকাটা কি ব্যাংক থেকে আনছেন নাকি টাকাটা আপনি নিজের পকেট থেকে? নিজের পকেট থেকে দিচ্ছি, আমি এখানে 100 দিলাম, এটা নট পেড, আপনি নিজের টাকা খরচ করে আমি ইন্টারেস্টের সাথে সাথে নেই নেই না, কিন্তু আমি হিসেবে রাখবো, এটা হিসেবে রাখছি আমি, কারণ ক্যাশ পে করছি না। আচ্ছা এখানে আসেন প্রফিটের জায়গায়, নর্মাল প্রফিট আমি অবশ্যই নেই না, কিন্তু আমি ধরে নিলাম যে আমার একটা রিমুনারেশন থাকা উচিত, এটা হতে পারে, এটা তো সবার করে না, প্রথম প্রোডাকশন প্রক্রিয়া চলা অবস্থাতে এটা নেই না, যে আপনি মালিক হলেও আপনি প্রোডাকশন প্রক্রিয়া চলা অবস্থাতে টাকাটা নিচ্ছেন না, প্রোডাকশন প্রক্রিয়া এই জিনিসগুলো চাই, এখানে এসে কোনোটাই প্রোডাকশন প্রক্রিয়ার মধ্যে এটা পড়ে না। তাহলে আমি ধরে নিলাম এটা এটা ধরেন 5000 টাকা আমি কি চাই, আমার রিমুনারেশন হিসেবে চাই, তাহলে এই 5000 টাকা কোথায় যাবে? নট পেডে না ক্যাশে? নট পেডে, নট পেডে, এটা নট পেডে চলে যাবে, নট পেডে চলে যাবে। এর বাইরে আপনি ধরেন 4000 টাকা পান, এটার পরে সব পেটে করে আপনার রিমুনারেশন সব নেওয়ার পর 4000 টাকা আছে, এটা ইকোনমিক প্রফিট, এটা ক্যাশ, 4000 টাকা ইকোনমিক প্রফিট। তাহলে ইকোনমিক প্রফিট আসলে খরচের অংশ না, কস্টের অংশ না, সব খরচ বাদ দেওয়ার পর খরচগুলো কি? ইউ হ্যাভ ওয়েজেস, ইউ হ্যাভ রেন্টস, ইউ হ্যাভ ইন্টারেস্ট রেট, ইউ হ্যাভ নর্মাল প্রফিট, দ্য রিমুনারেশন অফ দ্য কি এন্টারপ্রেনার, দ্য অপরচুনিটি কস্ট অফ দ্য এন্টারপ্রেনার, সবগুলো অল টুগেদার আপনি যখন একসাথে নিয়ে আসবেন তখন আপনি এইটা হলো আপনার খরচের ক্যাটাগরি এই পর্যন্ত, এটা কিন্তু খরচের ব্যাপার না, এটা হলো প্রফিট, নেট প্রফিট যেটা বলি আর কি, সো কল প্রফিট, দ্যাট ইজ দিস ইকোনমিক প্রফিট। তাহলে আমরা অনেক সময় যদি কোশ্চেন করি আপনাকে যে ডু ইউ থিঙ্ক দ্যাট প্রফিট ক্যান বি এ পার্ট অফ দ্য কস্ট, ক্যান বি এ পার্ট অফ দ্য কস্ট, অনেকে বলবে যে না প্রফিট কস্টের অংশ হয় কী করে, ইয়েস দ্য নর্মাল প্রফিট ইজ এ পার্ট অফ দ্য কস্ট, নর্মাল প্রফিট ইজ নট অ্যাকচুয়ালি প্রফিট, এটা যেহেতু এন্টারপ্রেনিয়র পকেটে যায় মানুষ এটাকে প্রফিট হিসেবে দেখে, আর উনি যেটা বলছেন যে রিমুনারেশন আলাদা ক্যাটাগরিতে সে নিয়ে নেয় একসাথে নিলে এটাকে আমি প্রফিট বলবো, কিন্তু আমি এটাকে ইকোনমিক প্রফিট বলতে পারবো না, ইকোনমিক প্রফিট বলতে হবে মাত্র 4000, তাহলে আমাকে স্প্লিট করে ফেলতে হবে, আমাকে দেখতে হবে যে আপনি এখান থেকে ধরেন 10000 টাকা পাচ্ছেন, ফাইন 9000 টাকা পাচ্ছেন, তাই তো? এখন আমাকে দেখতে হবে যে আপনি এই কাজটা না করলে আপনি অন্য জায়গায় চাকরি করে কত টাকা পেতেন, যদি 8000 টাকা পেতেন আমি 8000 টাকা এই ক্যাটাগরি দিয়ে দিতাম, অপরচুনিটি কস্ট, আর বাকিটা আসতো এখানে, জিনিসটা বুঝছেন? কারণ আমরা তো যারাই কাজ করি আমাদের মালিক আমি কোনো কিছু নিচ্ছি না, বাকিটা সব মনে করতেছি প্রফিট। অনেক সময় কী করে ওই একটা দোকান ধরো ধরুন দোকান দিল, আপনি বিবিএ পাস করলো, করে গিয়ে একটা দোকান দিল ওই বাবার বিল্ডিংয়ের নিচে, তো বন্ধু বান্ধব গেলো কদিন পরে বলো যে কী দোস্ত কেমন আছে, ভালোই আছে, কেমন চলছে, কেমন চলছে, ভালো চলছে, কারণ ধর খরচ তো নাই, কারণ ইলেকট্রিসিটি বাসা, হ্যাঁ ভাড়া তো এখানে আমি থাকি, আর এখানে শুধুমাত্র ধর এই জিনিসগুলো আনি আর বিক্রি করি, পুরোটাই তো লাভ, বুঝছো? আমি তো এখানে দিচ্ছি, আমার আব্বাও বসে, আমার ওয়াইফও বসে মাঝে মধ্যে, বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চা কাচ্চাও বসে, সুতরাং আমার তো খরচ নেই, কারণ সে কোনো খরচই ধরে না, শুধুমাত্র ধরে যে কেনার জন্য যেটুক ক্যাশ গেছে শুধু ক্যাশটা সে ধরে, ক্যাশটা টাকা দেখা যায়। এই জন্য আমরা এটাকে বলি, এই ক্যাটাগরিটাকে বলি আমরা ইমপ্লিসিট, আমরা অংশ বলি হিডেন, অংশ হিডেন কস্ট বলি না, এটা হলো এই কস্ট, ইমপ্লিসিট কস্ট, নট পেডটা, নট পেডটা, কিন্তু ইকোনমিক্সে এটাকে বাদ দেওয়া যাবে না, ইকোনমিক্সে কোনো কিছু বাদ দেওয়া যাবে না, কারণ এটা আপনার এফোর্ট হোক, আপনার ভাইয়ের এফোর্ট হোক, এটা পে করেন আর না পে করেন পুরোটাকে ইকোনমিক্সে কাউন্ট করতে কস্ট আছে, কারণ রিসোর্স, তো রিসোর্স আপনি ওনাকে ইউজ করলেন, ওনাকে পে করলেন না, তাহলে আপনি যখন প্রাইসিং করতেছেন প্রাইসিং তো ভুলে গেল, রিসোর্সের সদ্ব্যবহার হলো না, তখন রিসোর্স তো পে করলেন, তার ভ্যালু দিলেন না আপনি, আপনি যদি রিসোর্সের ভ্যালু না দেন আমরা কি করি,
দ্য বেস্ট ইউটিলাইজেশন অফ দ্য রিসোর্স তাই না দ্য বেস্ট ইউটিলাইজেশন কি করে হলো আপনাদের ভ্যালুই বাড়ালো না স্যার ফ্রি কোনো কিছু যদি থাকে সেদিন গুড সেটা তো দ্যাট ইজ নট ইকোনমিক গুড ফ্রি ইফ ইফ সামথিং ইজ ফ্রি ইজ নট ইকোনমিক গুড তাহলে আমরা এখানে ইমপ্লিসিট কস্ট কত দাঁড়ালো বলেন তো 1500 100 6000 This is your implicit cost because you didn't pay anything. And then, what is the your explicit cost? 1000. Only this one. This is called accounting cost. Sir, it is capital is for your development. Cost? Capital is interest and development. So this is called 1000. Sir, the capital we registered. Capital যেটা আপনি নিলেন, উৎপাদন করলেন, ধরুন আপনি 1 লাখ টাকা খরচ করে একটা ক্যাপিটাল আনলেন, উৎপাদন করলেন, আপনি ইনস্টলমেন্টে বা উনি যেটা বলছে পে করে দিচ্ছেন ওটা। সেটা কি কোনো আপনি ওই প্রাইসের মধ্যে ধরছেনই। প্রাইসের মধ্যে ধরে ওইটা তো যখন আপনি পেমেন্ট তো হিসেবের মধ্যে রাখছেন, ওটা তো চলে যাচ্ছে আপনার। আমি বলছি যে আপনি যখন ক্যাপিটালটা আনলেন ধরেন আপনি ব্যাংক থেকে টাকা আনলেন 1 লাখ টাকা আনলেন আপনি এখানে খরচের মধ্যে ধরলেন না আপনি ধরলেন ধরেন খরচের মধ্যে তো আপনি এই যে এটা পে করছেন কোথেকে পে করছেন এরকম তো আরো আইটেম আছে ভিতরে না এগুলো তো চলে আসতেছে আমি তো আমি তো এই ক্যাপিটালের মধ্যে সবগুলো আইটেম থেকে উল্লেখ করি নি যখন আপনি একটা প্রোডাকশন করবেন সব লম্বা লিস্ট হবে না লিস্টের মধ্যে তো সবগুলোই চলে আসবে আমি বলছি যেগুলো ক্যাশ পে করবো এটার উপর 10% ইন্টারেস্ট আমার ইন এডিশন ধরে নিতে হবে এর মানে এই না যে ওই প্রাইসগুলো আমি ধরি নাই ধরেন একটা মেশিন কিনলেন প্রাইস তো ধরবেন কোথায় ধরবেন এখানে ক্যাটাগরি থাকবে এই ইকুইপমেন্ট এটুকু মেশিন এটুকু র মেটেরিয়াল এটা এটা সব থাকবে না সবগুলোর প্রাইস তো আসবে যদি ক্যাশ পে করেন এখানে বসাবেন আর ক্যাশ না পে করলে এখানে বসাবেন যদি আপনি ক্যাশ পে করেন যদি ক্যাশ পে করে ফেলেন আপনি সোজা এখানে বসাই দেবেন আর যদি ক্যাশ না পে করেন আপনি এখান থেকে বসাবেন আচ্ছা ফাইন ক্যাশ তো পে করলেন ক্যাশ তো কোথেকে আসলো যদি ব্যাংক থেকে আনেন এর ইন্টারেস্ট ধরে ইন্টারেস্ট আসবে আর ব্যাংক থেকে না আনলো ইন্টারেস্ট ধরতে হবে কিন্তু বসাবেন আপনি নন পেড করে ইমপ্লিসিট করে তাহলে এখন বুঝছেন দিস আর ইমপ্লিসিট কস্ট দিস আর এক্সপ্লিসিট এক্সপ্লিসিট কস্ট আর অলসো কল অ্যাজ অ্যাকাউন্টিং কস্ট এক্সপ্লিসিট কস্ট আর অলসো কল অ্যাকাউন্টিং অ্যাকাউন্ট কস্ট হোয়াট হোয়াট ইজ অ্যাকাউন্ট কস্ট দেন হোয়াট ইজ অ্যাকাউন্টিং কস্ট I don't know.